হ্যালো এভরিওয়ান, আমি অরিন্দম মণ্ডল স্যার, একজন ইংলিশ এডুকেটর। তোমাদের জন্য আরও একটা বিগ অ্যানাউন্সমেন্ট আছে। 27 ফেব্রুয়ারি সকাল 11টায় আবারও হতে চলেছে আমাদের কমব্যাট। এবার ওয়েস্ট বেঙ্গল পিএসসির একদম সবথেকে বড় এক্সাম, ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিসের কমব্যাট। যে কমব্যাট 60 মিনিটের হবে, 50 কোশ্চেন, আর যেখানে থাকছে প্রায় 10 lakhs-এর ওপরে স্কলারশিপ, র্যাঙ্ক 1 to 100 অবধি থাকছে বিভিন্ন রকম স্কলারশিপ। সো এভরিওয়ান প্লিজ এনরোল করো, আর এনরোল করো ARA20 কোড দিয়ে, আর সবাই পার্টিসিপেট করবে 27 ফেব্রুয়ারি সকাল 11টার সময়। ওকে, থ্যাংক ইউ এভরিওয়ান, লেটস ক্র্যাক ইট।